স্পেশাল হবে হচ্ছে আপনাদের জন্য GT-86 টয়োটার একটি স্পোর্টস কার। জি, অনেক বেশি কোয়ালিটিফুল এবং খুব বেশি ফ্রেশ একটি গাড়ি এবং লুকেটিভ খুব। এটার বিশেষ করে আপনি চাকাগুলো দেখেন, অ্যালয় রিমগুলো লো প্রোফাইল টায়ার সহ যথেষ্ট স্মার্ট অ্যালয় রিমের অপশন রয়েছে গাড়ি। ম্যাক্সিমাম টাইম ম্যানুয়াল গিয়ার দেখা যায়, স্পেশালিটিতে আমরা অটো গিয়ার পেয়ে যাচ্ছি। সুন্দর, এবং এই কালারটা বিশেষ করে খুব পছন্দনীয় কালার। ওকে, এই কালারটিও কিন্তু অনেক দামি কালার। আমরা সিলভার বা হোয়াইটের সঙ্গে কিন্তু এটা আমরা মানে কম্পেয়ার করতে পারবো না। এটা হচ্ছে পার্ল কালার, রেড ওয়াইন কালার, এই কালারের সঙ্গে এই কালারটি যায়। হ্যাঁ, মাজদা এক্সেলা 2011 মডেলের গাড়ি। এই গাড়িটি 17 সালে রেজিস্ট্রেশন করা, সুন্দর একটা গাড়ি, ব্ল্যাক কালার। 1500 সিসির গাড়ি, 2003 এর মডেল, 9 সালে রেজিস্ট্রেশন করা। আর আলফাটার প্রাইসটাও সত্যি শুনলে আপনি অবাক হবেন। কত দাম ভাইয়া? এটা হচ্ছে 16,50,000 টাকা। 10 এর মডেল, 14 সালে রেজিস্ট্রেশন করা। আপনারা দেখবেন 9 এর মডেলের গাড়িও কিন্তু 13.5 লাখ টাকা অনেক সময় সেল হয়। আমরা 10 এর মডেলের দামই চাচ্ছি 13,70,000 টাকা। ওকে, এর থেকে দেখান, এটা হোন্ডা CR-V 2000 মডেলের, সরি এটা হচ্ছে 2000 সিসির গাড়ি। এই গাড়িতে সানরুফের অপশন রয়েছে, নতুন ইঞ্জিন ইনস্টল করা হয়েছে এবং পেপারসগুলো নতুন আপ টু ডেট করা হয়েছে। সব কিছু মিলিয়ে আপনি একটি কোয়ালিটিফুল ফ্রেশ গাড়ি পেয়ে যাচ্ছেন। এটি হচ্ছে এই গাড়িটি একটু স্পেশাল হচ্ছে কারণ এই গাড়িতে ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র রয়েছে। ওকে, 2010 এর মডেলের গাড়ি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, হাসান ব্লগস এর পক্ষ থেকে আরো একটা স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের আজকের ভিডিওটা এত বেশি স্পেশাল বলে শেষ করতে পারবো না, কারণ আমাদের এই ভিডিওতে আপনি পাবেন আমাদের সাবেক প্রধানমন্ত্রীর ব্যবহার করা একটা গাড়ি। অবশ্য ওনার গাড়ি না, উনি যে গাড়িটা ইউজ করতো সেম গাড়ি। থাকবে স্পোর্টস কার, থাকবে আপনাদের পছন্দের সব ধরনের গাড়ি। আমাদের এই ভিডিওতে কিন্তু আপনি পাবেন একটা আলফার্ড গাড়ি মাত্র 16 লাখ সামথিং টাকায়। আপনি পেয়ে যাবেন 4 লাখ টাকার কাছাকাছি একটা গাড়ি। পেয়ে যাবেন আপনাদের পছন্দের সব ধরনের প্রাইভেট এবং জিপ গাড়িগুলা। সুপার কার বিডিতে এই মুহূর্তে আমি আছি। তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে এই শোরুমটা, এবং এত বড় শোরুম, এত গাড়ি এই ভিডিওতে আপনি পাবেন, সত্যি অবাক হবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে, কারণ এই ভিডিওতে আপনি 6-7 লাখ টাকার মধ্যে অনেকগুলো গাড়ি পাবেন। 8 সিটারের গাড়ি আছে কি নাই, এবং আছে আনকমন কিছু গাড়ি যেটা এর আগে আমি নিজেও কখনো দেখি নাই। চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। সো ফ্রেন্ডস, আমাদের সামনে যাকে দেখতে পাচ্ছেন ওনাকে অনেকেই চিনেন, আপনারা সবাই পছন্দ করেন ভাইকে, জুবাইর ভাই, সুপার কার বিডির ওনার জুবাইর ভাই আছে আমার সাথে। জুবাইর ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? অনেক ভালো আছি ভাই। আর বিশেষ করে আপনার এখানে গাড়ি দেখার পরে সত্যি আমি খুব এক্সাইটেড। আমার দর্শক নিশ্চয়ই আজকের এই ভিডিওটা দেখার পরে অনেকেই গাড়ি কিনে ফেলবে। না, ইনশাআল্লাহ গাড়ি কেনার সুযোগ হয়ে যাবে, কারণ প্রায় 30 থেকে 35টি গাড়ি কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল রেডি স্টকে কাস্টমারদের জন্য থাকে। এবং আমরা লাইভে যেটা দেখছি ভাই, অনেকেই ভালো রেসপন্স করছে এবং অনেকেই কমেন্ট করছে যে ভাইয়া প্রাইসগুলো আসলেই অনেক রিজনেবল। জুবাইর ভাই কোন দিক থেকে শুরু করতে পারি? আমি একটি নিশান সানি দিয়ে শুরু করি। নিশান সানি, ওকে। এটা হচ্ছে 2008 এর মডেলের গাড়ি। 8 এর? হ্যাঁ, এটা 8 সালে রেজিস্ট্রেশন করা, অকটেন ড্রাইভেন একটি গাড়ি। এটা হচ্ছে 1300 সিসির গাড়ি এবং ভিতরে লেদার ইন্টেরিয়ারের অপশন আছে গাড়িটিতে। হ্যাঁ, ওকে, খুব বেশি স্পেশাল, কারণ নিশান সানিতে উডেন প্যানেলের অপশন কিন্তু দেখা যায় না। এই গাড়িতে আমরা ফুল উডেন প্যানেলের অপশন পেয়ে যাচ্ছি। সিসি কত ভাই এই গাড়িটা? 1300 সিসির তেলে চালিত গাড়ি। 1300 সিসি তেলে চালিত। এটা হচ্ছে অ্যালয় রিম সহ, খুব বেশি কোয়ালিটিফুল টায়ার, একদম নতুনের মতো। নিশান সানিতে এরকম অ্যালয় রিমের অপশন সবসময় দেখা যায় না, অরিজিনালি লোহার রিম আসে। তো এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 7,50,000 টাকা। আমরা যে প্রাইসগুলো বলবো সব আস্কিং হবে, এখান থেকে প্রাইস অনেক কমবে। আপনারা জাস্ট আগে আসেন, শোরুমে আসেন। এরপরে কি দেখাবেন? এরপরে হুন্ডাই টাকসান দেখাতে চাই। ওকে, এটা 2012 মডেলের গাড়ি, সানরুফ সহ এবং মুনরুফের অপশনও আছে। আচ্ছা, এটা 2012 মডেল, 12 সালে রেজিস্ট্রেশন করা, ব্ল্যাক কালারের গাড়ি। ওকে, খুব সুন্দর একটা গাড়ি, সানরুফ পাবেন। এবং আমরা এর আগেও কিন্তু অনেক ভিডিওতে আপনাদেরকে হুন্ডাই টাকসন দেখাইছি, বাট এই প্রাইসে এখনো দেখাইতে পারি নাই। এটা হচ্ছে অকটেন ড্রাইভেন 12 মডেলের গাড়ি, আর এই গাড়িটির আস্কিং প্রাইস হবে 18,90,000 টাকা। 18,90,000 টাকায় হুন্ডাই টাকসন। এটা আরো কমানো যাবে, আরো কমানো যাবে। হ্যাঁ, এটা হচ্ছে 2003 এর মডেলের একটি আলফার্ড। এটা 7 সালে রেজিস্ট্রেশন করা, পাওয়ার ডোর সহ। ওকে, আমরা দরজাটি পাওয়ার পেয়ে যাব, আর কালারটিও যথেষ্ট স্মার্ট পার্ল কালার, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং উডেন প্যানেলের অপশন রয়েছে। অনেক এই সিটগুলো কিন্তু ফোল্ডিং করা যায়, মানে রিভলভিং করা যায়, ঘোরানো যায়। হ্যাঁ, ফেস টু ফেসে বসতে পারবেন। ওকে, মানে পার্টি করা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, খুব সুন্দর একটা গাড়ি। এবং সামনে দেখেন আপনি ড্যাশবোর্ডটাও উডেন করা এবং খুবই লাক্সারিয়াস একটা গাড়ি। আপনারা যারা আলফার্ড গাড়ি সম্বন্ধে জানেন, আপনাদেরকে নতুন করে বলার কিছু নাই, খুবই চমৎকার একটা গাড়ি। আর আলফার্ডটার প্রাইসটাও সত্যি শুনলে আপনি অবাক হবেন। কত দাম ভাইয়া? এটা হচ্ছে 16,50,000 টাকা।
16,50,000 টাকা আলফার্ড। এটা আমি যথেষ্ট রিজনেবল করে দিতে পারবো। ওকে, প্রাইসটা কিন্তু অনেকটাই কমানো যাবে। আপনারা যারা আজকের এই ভিডিওটা দেখবেন, প্রাইসগুলা সত্যি আপনারা অনেক কমাতে পারবেন। শোরুমে আসতে হবে, গাড়ি দেখতে হবে। এখানে একটি 1500 সিসি নিশান সানি রয়েছে। এই গাড়িতে একটু স্পেশাল ফিটিংস হচ্ছে, এই গাড়ির ভিতরে অরিজিনাল বিল্ট ইন ডিভিডি প্লেয়ারের অপশন রয়েছে। আচ্ছা, যেটা আসলে এই নিশান সানিতে ডিভিডি প্লেয়ারের অপশনগুলো থাকে না, শুধু একটা সিডি লাগানোর অপশন থাকে। ওকে, এটা আমরা সেই অপশনটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। জি, এটা হচ্ছে 1500 সিসির অকটেন ড্রাইভেন এবং ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ারের জি এডিশনের একটি নিশান সানি দেখাচ্ছিলাম। এটাতে আর্মরেস্টও আছে না? হ্যাঁ, পিছনে আর্মরেস্ট আছে। এটা জি এডিশন ছাড়া এই অপশনগুলো দেখা যায় না। আপনারা যারা নিশান সানি কিনতে চাচ্ছেন, আই থিঙ্ক এই গাড়িটা এসে দেখবেন, সুপার কার বিডিতে পছন্দ হয়ে যাবে। খুব সুন্দর একটা গাড়ি, ব্ল্যাক কালার, 1500 সিসির গাড়ি, 2003 মডেল, 9 সালে রেজিস্ট্রেশন করা। আস্কিং প্রাইস হবে 7,30,000 টাকা, তবে আলোচনা করে আমরা কমিয়ে দিতে পারবো। ওকে, এটা হচ্ছে 1300 সিসি, সরি 2000 সিসির একটি নোয়া 8 সিটের এক্স নোয়া, 2003 মডেল। এই গাড়িটি অনেক বেশি স্পেশাল, কারণ এই গাড়ি সব কিছুই নতুন লাগানো রয়েছে। আমরা সিট কভার নতুন লাগিয়েছি, ইঞ্জিন নতুন লাগিয়েছি, দরজার প্যাডগুলো একদম নতুনের মতোই, মানে সব কিছু মিলে একটি ফ্রেশ গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। একদম চকচকে ফ্রেশ, মানে এক্সপোয়া গাড়ি, এত ফ্রেশ গাড়ি অ্যাভেলেবেল টাইম আসলে আপনার পাওয়ার সুযোগ খুবই কম। ব্যাক সাইড থেকে একটু দেখিয়ে রাখি। জি, এটা হচ্ছে 2003 মডেল, আর এই গাড়িটির 100 লিটারের একটি সিএনজি সিলিন্ডার রয়েছে এই গাড়িটিতে। আস্কিং প্রাইস হবে 12,70,000 টাকা। 12,70,000 টাকা, তবে আলোচনা করে যথেষ্ট কমানো যাবে। যারা একটু কম প্রাইজের ভালো গাড়ি খুঁজছিলেন, তাদের জন্য টয়োটার এই স্পেশাল গাড়িটি, টয়োটা কোর্সা। এটা হচ্ছে 1995 সালের মডেল, 2001 সালে রেজিস্ট্রেশন করা, কাগজগুলো নতুন আপ টু ডেট করা হয়েছে। ওকে, ভিতরের সিটগুলোও কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। দেখেন, 1331 সিসির গাড়ি, 95 এর মডেল, রেজিস্ট্রেশন 2001 সালে, এবং এটা সিএনজিও করা আছে। গাড়িটা দেখেন একেবারেই ফ্রেশ ইউনিট, শুধুমাত্র বাম্পারটা লাগানো ছাড়া আর কোনো কাজ নেই। 4টি টায়ার নতুন রয়েছে গাড়িতে, ব্যাটারিটা নতুন রয়েছে, কাগজ নতুন, মানে সবকিছু মানে একদম টিপটপ ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি দেখাচ্ছিলাম। আস্কিং প্রাইস হবে 4,50,000 টাকা, তবে যথেষ্ট রিজনেবল করে আপনাদেরকে দেওয়া যাবে ইনশাল্লাহ। ওকে, এখানে একটি নিশান সানি রয়েছে, 2003 মডেল, 8 সালে রেজিস্ট্রেশন করা, অকটেন ড্রাইভেন একটি গাড়ি। এটাও হচ্ছে 1500 সিসির গাড়ি। নিশান সানি 1500 সিসির গাড়ি খুব কম সময় দেখা যায় হাসান ভাই। আচ্ছা আচ্ছা, ভিতরটা একটু দেখায় রাখি। ভিতরটা অনেক ফ্রেশ, খুব ফ্রেশ আছে। আপনারা যারা নিশান সানি কিনতে চাচ্ছেন, 3-4টা অপশন আপনি এই শোরুমে পাবেন। আর পাশাপাশি কিন্তু আপনাদের সবার প্রিয় এক্সিও গাড়িগুলো এখানে আছে, বেশ কয়েকটা এক্সিও আমরা দেখাবো। নিশান সানিটি হচ্ছে 6,90,000 টাকা দাম, বা এটা আরেকটু যথেষ্ট কমানো যাবে। 6,90,000 আস্কিং। হ্যাঁ হ্যাঁ, এখানে আমি একটি এটি মিৎসুবিশি ল্যান্সার গাড়ি দেখাতে চাই, একটু স্পোর্টস ভার্সনের। আমরা নিশান সানির মতো এই গাড়িতেও স্পেশাল কিছু ফিটিংস পাবো, যেমন আমরা পিছনে আমরেস্ট পেয়ে যাব। এটি কিন্তু সব গাড়িতে দেখা যাবে না, এটা জি এডিশনের গাড়িতে দেখা যাবে। এবং স্পেশালি আমি ডিভিডি প্লেয়ারের কথাটা বারবার বলতেছি, কারণ হচ্ছে এই ডিভিডি প্লেয়ার সহ নিশান ল্যান্সার গাড়িগুলো এই শেপের গাড়িগুলোতে আসলে দেখা যায় না, কিন্তু এটাতে আমরা এই ফিটিংসটি পেয়ে যাচ্ছি। সেই কোয়ালিটিফুল ফিটিংস দেখতে পাচ্ছেন। একটু ফ্রন্ট সাইড থেকে দেখায়, 1500 সিসির একটি মিৎসুবিশি ল্যান্সার, 2004 মডেল, 11 সালে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির আস্কিং প্রাইস হবে 7,50,000 টাকা, তবে 7.5 লক্ষ টাকা। হ্যাঁ, 7.5 লাখ টাকা, তবে আলোচনা করে আমরা আরও কম প্রাইসে দিতে পারবো। স্কোয়ারটা যদি একটু দেখাই, স্কোয়ার এই গাড়িগুলো যদি আপনি 16 মডেলে কিনতে চান, আপনার নতুন কিনতে গেলে অলমোস্ট প্রায় সিএনজি সহ প্রায় 40 লাখ টাকার কাছাকাছি চলে যাবে, কিন্তু আমরা এটা অনেক কমে আপনাদেরকে দিতে পারবো। মডেল কত ভাইয়া? এটা 2016 মডেল, আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2021 সালে। আচ্ছা, একদম নতুনের মতোই, পাওয়ার ডোর সহ। এটা হচ্ছে নন হাইব্রিডের গাড়ি। আচ্ছা, হাইব্রিডের চাইতে নন হাইব্রিডের চাহিদা আমাদের দেশে অনেক বেশি, সেই স্পেশালি নন হাইব্রিডের পাওয়ার 216 মডেলের 21 রেজিস্ট্রেশন করা গাড়িটির আস্কিং প্রাইস হবে 31,90,000 টাকা। 31,90,000 টাকা। এখানে আরও একটি স্পেশাল একটি সিআরভি দেখাতে চাই, এটার ব্যাক সাইড থেকে দেখান। এটা হুন্ডা সিআরভি 2000 মডেলের, এটা হচ্ছে 2000 সিসির গাড়ি। এই গাড়িতে সানরুফের অপশন রয়েছে, নতুন ইঞ্জিন ইনস্টল করা হয়েছে এবং পেপারসগুলো নতুন আপ টু ডেট করা হয়েছে। সব কিছু মিলিয়ে আপনি একটি কোয়ালিটিফুল ফ্রেশ গাড়ি পেয়ে যাচ্ছেন। যদি একটু সানরুফটা ভাইয়া দেখিয়ে দেন। জি, দেখছিলেন সানরুফের ভিউ, আমরা একটু গাড়িটির ফ্রন্ট সাইড থেকে দেখাই। কালারটিও খুব বেশি অ্যাট্রাকটিভ, রেড ওয়াইন কালার, এবং প্রত্যেকটি টায়ার নতুন রয়েছে।
এবং গাড়িটির ফেসটিও যথেষ্ট সুন্দর। 1995 সালের মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2003 সালে, অনেক পরে রেজিস্ট্রেশন করা। গাড়িতে স্পয়লার রয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি রুববার রয়েছে, পিছনের টায়ার রয়েছে, সব কিছু মিলে একটা টিপটপ গাড়ি। আস্কিং প্রাইস হবে 7,50,000 টাকা। 7,50,000 জিপ গাড়ি? জিপ গাড়ি, হ্যাঁ, তবে অল্প প্রাইসে দিতে পারবো ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা নেক্সট একটা নোয়া আছে এখানে, 10 মডেলের নোয়া দেখাতে চাই। এটি হচ্ছে এই গাড়িটি একটু স্পেশাল হচ্ছে কারণ এই গাড়িতে ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র রয়েছে। ওকে, 2010 মডেলের গাড়ি। আর ডোরগুলো কি পাওয়ার ভাইয়া? হ্যাঁ, পাওয়ার ডোর, কিন্তু আমি পাওয়ার ডোরটা অফ করা আছে, রাখা আছে। আমরা ফিজিক্যালি আসলে আমি পাওয়ার ডোরটি সুন্দরভাবে দেখাবো। জি, গাড়ি মডেল এটা হচ্ছে 2010 এর মডেল, 14 সালের রেজিস্ট্রেশন। 14 তে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভের, বিস্কিট কালার ইন্টেরিয়র। ওকে, সো আপনারা দেখছিলেন একটা নোয়া 10 এর মডেলের পাল কালার, 15 সিরিয়াল। এটার প্রাইস কত ভাইয়া? 20,90,000 টাকা। 20,90,000 টাকা। যেহেতু নোহা দেখাইতেছে, এখানে আরো একটা নোহা আছে, এটাও দেখাই। দুটি নোহা রয়েছে, এই নোহাটি দেখাবো। 3 এর মডেলের গাড়ি, ভিতরে ফুল নতুন লেদার সিট কভার রয়েছে, ডিভিডি প্লেয়ার, বিস্কিট কালার ইন্টেরিয়র রয়েছে। 3 এর মডেলের এই এক্স নোয়া গাড়িটির আস্কিং প্রাইস হবে 11,90,000। 11,90,000। এখানে একটি 2002 এর নোহা রয়েছে, এটাও যথেষ্ট ফ্রেশ, রেড ওয়াইন কালারে। যারা একটু কালারফুল গাড়ি পছন্দ করেন তাদের জন্য স্পেশাল হবে এই গাড়িটি। আর এই গাড়িটির 2 এর মডেলের গাড়িটির আস্কিং প্রাইস হবে 11,70,000 টাকা। পিছন থেকেও আপনি দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু যথেষ্ট ফ্রেশ অবস্থায় আছে, এবং পিছনে যে লাইটগুলো রয়েছে নিউ শেপের এলইডি লাইটের অপশন রয়েছে গাড়িতে। ওকে, প্রত্যেকটি গ্লাস হচ্ছে টিন্টেড গ্লাস। একটি 8 সিটের গাড়ি রয়েছে যেটি আপনাদের জন্য খুব বেশি স্পেশাল হবে। আচ্ছা, 7 সিটের গাড়ি তো অ্যাভেলেবেল টাইম দেখেন, আমরা এই গাড়িটি হচ্ছে 8 সিটের পেয়ে যাচ্ছি। খুব বেশি কোয়ালিটিফুল জি এডিশনের গাড়ি, ভিতরে আমরা 6টি ইয়ারব্যাগের অপশন পেয়ে যাবো। আমি যদি একটু ডান সাইড থেকে একটু দেখাই, ওই পাশ থেকেই ভালো হবে, ডান সাইড থেকে দেখালে একটু সহজ হবে, কারণ 8 সিটের অপশনটি কিন্তু আপনাদেরকে একটু দেখানো উচিত। 8 সিটার তার মানে হচ্ছে আপনার ফ্যামিলিতে যদি ফ্যামিলি মেম্বার বেশি থাকে সেই ক্ষেত্রে আমরা যখন এখানে যখন আমরা এটি ফোল্ডিং করে রাখবো, তখন আমরা এখানে এভাবে ফেলে রাখলে দুইজন বসে হ্যান্ডরেস্ট হিসেবে ইউজ করব। আর যখন আমরা এটিকে উঠিয়ে দিব তখন এখানে আমরা 3 প্যাসেঞ্জার বসতে পারবো, ড্রাইভার সহ। তার মানে এখানে 3 জন, পিছনের সারিতে 3 জন, লাস্টে 2 জন, সব মিলে 8 সিটের অপশন রয়েছে স্পেশালি এই গাড়িটিতে। এবং এই গাড়িটিতে 8টি ইয়ারব্যাগের অপশন রয়েছে। এখানে একটি ইয়ারব্যাগ, এখানে একটি ইয়ারব্যাগ, এখানে ইয়ারব্যাগ রয়েছে, উপরে রয়েছে, পিছনে রয়েছে, সব মিলে 6টি ইয়ারব্যাগের অপশন। জি এডিশনের একটি গাড়ি দেখাচ্ছিলাম। পিছনে কিন্তু আপনি দেখেন অ্যাডাল্ট পার্সন বসতে পারবে 2 জন, মোট 8 জনের, 3 জন 3 জন 6 জন, সামনে 2 জন 8 জন। জি, ওকে। আর যদি স্বাস্থ্য ভাই আমার মতো হয় তাহলে 9 জনও বসা পসিবল। পসিবল, রাইট। ওকে, গাড়িটা হচ্ছে পাসো সিটি। 2009 এর মডেলের গাড়ি, 2014 সালে রেজিস্ট্রেশন করা, এলপিজি সিলিন্ডারের অপশন রয়েছে গাড়িটিতে। এই গাড়িটির আস্কিং প্রাইস হবে 12,70,000 টাকা, তবে আলোচনা করে কমিয়ে দিতে পারবো। এখানে রাশ গাড়ি রয়েছে, 2006 এর মডেল, 14 সালে রেজিস্ট্রেশন করা। আচ্ছা, অনেক পরে রেজিস্ট্রেশন করা, নাভানা থেকে সিএনজি করা রয়েছে, এইচআইডি প্রজেকশন হেডলাইট সহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের। পেপারসগুলো একদম নতুন, আপ টু ডেট করে আপনাদেরকে ডেলিভারি দিব। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হবে 12,50,000 টাকা। 12,50,000, 6 এর রাশ, অনেক কমে দেওয়া যাবে, আমরা অবশ্যই সেটা অপশন রয়েছে। ওকে, মাজদা এক্সেলা 2011 মডেলের গাড়ি। এই গাড়িটি 17 সালে রেজিস্ট্রেশন করা, পেপারসগুলো ফেল অবস্থায় রয়েছে। এটিকে আপ টু ডেট করে রেডি করে আপনাদেরকে আমরা দিতে পারবো। আস্কিং প্রাইস হবে 13,50,000 টাকা। 13,50,000 টাকায় মাজদা এক্সেলা, রেড কালারের, খুব সুন্দর একটা গাড়ি, অনেক কোয়ালিটিফুল ফ্রেশ একটি গাড়ি। ওকে, এরপরে একটি এক্সিউ দেখাতে চাই, 2010 এর মডেল, 14 সালে রেজিস্ট্রেশন করা। আপনারা দেখবেন 9 এর মডেলের গাড়িও কিন্তু 13.5 লাখ টাকা অনেক সময় সেল হয়। আমরা 10 এর মডেলের দামি চাচ্ছি 13,70,000 টাকা। ওকে, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র এবং এসির প্যানেলটি টাচ, খুব সুন্দর একটা ইউনিট। এবং মডেল হচ্ছে 10, রেজিস্ট্রেশন হচ্ছে 2014। লেদার সিট কভার অপশন রয়েছে, যথেষ্ট ফ্রেশ। আমরা 8 এর মডেলের একটি এক্সিউ দেখাতে চাই। এটি হচ্ছে জি প্যাকেজের গাড়ি। কিছু গাড়ি হয় না একটু স্পেশাল, জি, এখানে আমরা চেসিস কোডটা দেখতে পারবো গ্লাসের মধ্যে, অরিজিনাল গ্লাস, এবং চেসিস কোড সহ গ্লাস কিন্তু খুব বেশি কোয়ালিটিফুল না হলে দেখা যায় না। আচ্ছা, এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ভিতরে এসির প্যানেলটি টাচ রয়েছে, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের একটি এক্সিউ দেখছিলেন। মডেল 9, 10 এর মডেল, আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2013 সালে। আচ্ছা আচ্ছা, এটি হচ্ছে অরিজিনাল অকটেন ড্রাইভের একটি গাড়ি। ওকে, দেখছি
সত্যি জুবাইর ভাই গাড়িটা কিন্তু অনেক সুন্দর এবং এই কালারটা বিশেষ করে খুব পছন্দনীয় কালার। ওকে, এই কালারটিও কিন্তু অনেক দামি কালার, আমরা সিলভার বা হোয়াইটের সঙ্গে কিন্তু এটা আমরা মানে কম্পেয়ার করতে পারবো না। এটা হচ্ছে পার্ল কালার, রেড ওয়াইন কালার, এই কালারের সঙ্গে এই কালারটি যায়। হ্যাঁ, আরেকটা জিনিস জুবাইর ভাই আমি যেটা দেখতে পাচ্ছি এটাতে আর্মরেস্টের অপশন আছে এবং সিট, বিশেষ করে সিটটা যদি একটু কাছ থেকে দেখাই, এটা গ্রামীণ চেকের অপশন রয়েছে দেখেন সিটের মধ্যে, একটু স্পেশাল, একটু স্পেশাল। এবং পিছনের সিটে হ্যান্ডরেস্ট বা আর্মরেস্ট যেটাই বলি এটি রয়েছে। এটি জি এডিশনের গাড়ি ছাড়া এই অপশনগুলো কিন্তু দেখা যায় না। আমরা স্পেশালি 2008 মডেল 13 সালে রেজিস্ট্রেশন করা এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 13,70,000 টাকা। তবে আলোচনা করার মতো প্রত্যেকটি প্রাইস, আমরা প্রত্যেকটি গ্লাসও অরিজিনাল পেয়ে যাচ্ছি। স্পেশাল হবে হচ্ছে আপনাদের জন্য GT-86 টয়োটার একটি স্পোর্টস কার, জি, অনেক বেশি কোয়ালিটিফুল এবং খুব বেশি ফ্রেশ একটি গাড়ি এবং লুকেটিভ খুব। এটার বিশেষ করে আপনি চাকাগুলো দেখেন, অ্যালয় রিমগুলো লো প্রোফাইল টায়ার সহ যথেষ্ট স্মার্ট অ্যালয় রিমের অপশন রয়েছে গাড়িতে। আচ্ছা, এবং রাউন্ড বডি কিট রয়েছে। ওকে, 5 সিটার, সানরুফ আছে গাড়িতে, সানরুফ রয়েছে এবং গিয়ারও কিন্তু অটো গিয়ার। হ্যাঁ, ম্যাক্সিমাম টাইম ম্যানুয়াল গিয়ার দেখা যায়, স্পেশালিটিতে আমরা অটো গিয়ার পেয়ে যাচ্ছি। ওকে, প্রাইসও হবে আপনাদের সাধ্যের মধ্যেই, কারণ এই গাড়িগুলো এখানে একটা চমৎকার স্পয়লার আছে, আপনি দেখেন পিছনের টেল লাইটগুলো, এবং এখানে একটা সুন্দর অপশন আছে, মানে স্পোর্টস কারের ভাবটাই যদি স্পোর্টস কারের মতো না লাগে তাহলে কীভাবে। GT-86 খুবই পপুলার বাংলাদেশে, আপনারা অনেকেই জানেন, আমরা অনেক ভিডিওতে GT-86 দেখে থাকি। তবে এইটা কিন্তু একটু স্পেশাল, বিশেষ করে বডি কিট, হ্যাঁ, এবং সবকিছু মিলিয়ে প্রজেকশন হেডলাইট সহ কিন্তু এই গাড়ি খুবই স্পেশাল একটা GT-86। জুবাইর ভাই এই গাড়িটার মডেল হচ্ছে 12, রেজিস্ট্রেশন 16 সালে। 16তে কত দাম চাচ্ছেন? এটা হচ্ছে আপনার 34,90,000 টাকা। 34,90,000 টাকা। হ্যাঁ, আলোচনা করে যথেষ্ট রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ দিতে পারবো। এটা হচ্ছে নিসান ডুয়ালেস। আচ্ছা, ডুয়ালেসটা হচ্ছে 2007 এর মডেল, আর 12 সালে 12 সালে রেজিস্ট্রেশন করা। 2000 সিসির ব্ল্যাক কালারের গাড়ি, প্যানোরামিক সানরুফ রয়েছে। একটু সানরুফটা যদি ভাই একটু দেখিয়ে দেন, অনেক বড় একটি প্যানোরামিক সানরুফ এবং ভিতরের ফুল লাক্সারিয়াস সিটের ব্যবহারও এই গাড়িতে রয়েছে। প্যানোরামিক সানরুফ, অনেকে 3 পার্ট সানরুফও বলে এটাকে। আপনি দেখেন পিছন থেকে কতটা চমৎকার আছে নিশান ডুয়ালিস্টটা, অনেক স্টাইলিশ এবং প্রাইসও সাধ্যের মধ্যেই হচ্ছে। আচ্ছা আচ্ছা, কত প্রাইস ভাই এটা? এটা হচ্ছে 15,50,000 টাকা আস্কিং প্রাইস। 15,50,000 টাকা। ওকে, আলোচনা করে যথেষ্ট কমানো যাবে। আমরা নিশান এক্সটেল দেখাতে চাই একটি। নিশান এক্সটেল, ওকে, এক্সটেলটি হচ্ছে 2014 মডেল, 17 সালে রেজিস্ট্রেশন করা, পার্ল কালারের নিউ শেপের নন হাইব্রিড একটি গাড়ি। ওকে, আপনি দেখেন নিশান এক্সটেলের ভিতরের ইন্টেরিয়রটা, এটাতে সিট হিটার পাবেন, 4 হুইল ড্রাইভ অপশনের রয়েছে, 4 হুইল ড্রাইভ রয়েছে গাড়িটিতে, রয়েছে লেদার সিট কভার। এই যে এখানে এক্সটেলের কিন্তু ব্র্যান্ডিংটা খুব সুন্দর একটা এলইডি লাইটিং দিয়ে করা আছে। হ্যাঁ, এবং পিছনে যদি যাই, গ্লাসগুলো কিন্তু আপনার অরিজিনাল আছে এখনো গাড়িতে, গ্লাসই অরিজিনাল পেয়ে যাবেন। আমি আবারও বলে রাখছি এটা হচ্ছে নন হাইব্রিডের। হ্যাঁ, পার্কিং সেন্সর আছে, হ্যাঁ, সেন্সর সামনে পিছনে সেন্সর, এইচআইডি প্রজেকশন হেডলাইট, স্পয়লার, এটা প্রাইভেসি গ্লাস রয়েছে পিছনে। ওকে, সবকিছু মিলিয়ে 14 মডেলের 2000 সিসির এই গাড়িটির আস্কিং প্রাইস হবে 31,90,000 টাকা। 31,90,000 টাকা। তবে আলোচনা করে যথেষ্ট রিজনেবল প্রাইসে দেওয়া যাবে। এখানে নিশান জুক গাড়ি রয়েছে, 2011 মডেলের গাড়ি। এটা 2014 সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল অকটেন ড্রাইভেন। ওকে, আপনি দেখেন 1500 সিসির 90 বা 110 গাড়ির যে পরিমাণ এআইটি আসে বছর শেষে, আপনি কিন্তু সেম এআইটি এই নিশান জুক, মানে একটা জিপ গাড়ির ফিল কিন্তু আপনি এই গাড়িতে পাবেন, বাট এআইটি দিবেন সিডান কারের। 37 সিরিয়াল, কালারটাও খুব চমৎকার, অনেক কোয়ালিটিফুল কালার, খুবই সুন্দর একটা গাড়ি। পুশ স্টার্টের অপশন রয়েছে, পুশ স্টার্ট। 11 মডেলের এই গাড়িটির আস্কিং প্রাইস হবে 13,30,000 টাকা। 13,30,000 টাকা। আলোচনা করে অনেক কমে দেওয়া যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, এবার আপনাদেরকে দেখাবো সেই কাঙ্ক্ষিত গাড়ি, যেটি হচ্ছে সাবেক প্রাইম মিনিস্টার যে গ্রেডের গাড়ি ইউজ করতেন, সেম গ্রেডের সেম শেপের একটি স্টাইলিশ একটি নিসান পেট্রোল গাড়ি দেখাচ্ছি, যেটি হচ্ছে সানরুফ সহ বুথ সাইড পাওয়ার সিটের অপশন রয়েছে এবং অরিজিনাল বিল্ট ইন লেদার সিট কভারের অপশনও রয়েছে। ভিতরের সাইডটা যদি একটু দেখিয়ে দেন, সম্পূর্ণ লেদার সিট এবং ফ্রন্ট টু সিটই আপনার পাওয়ার, পাশাপাশি যে সাইড প্যাডগুলো এটাও কিন্তু আপনার লেদার এবং এখানে উডেনের অপশন রয়েছে। খুবই সুন্দর একটা গাড়ি। আর যারা নিশান পেট্রোল খুঁজতেছেন, আমার মনে হয় একমাত্র জুবাইর ভাইয়ের এই সুপার কার বিডি ছাড়া অন্য কোথাও এই গাড়িটা আপনি পাবেন না, আমার চোখে পড়েনি। সো 7 সিটারের এই চমৎকার গাড়িটা কিন্তু আপনারা সুপার কার বিডিতে পাচ্ছেন, প্রত্যেকটা সিট লেদার, এবং আপনার এই গাড়িটা মেবি ডিজেল চালিত, রাইট। আর ডিজেল চালিত যে গাড়িগুলো থাকে
এই গাড়িগুলোর মধ্যে একদম 99%ই হচ্ছে ম্যানুয়াল গিয়ারের অপশন থাকে। আচ্ছা, আমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছি অটো গিয়ারের অপশন, অটো গিয়ার, এবং এই গাড়িগুলো সবসময় থাকে হচ্ছে 4800 সিসি, আমরা এটি পেয়ে যাচ্ছি 4200 সিসি, যার কারণে আপনি যেহেতু ডিজেলে চালাচ্ছেন, ডিজেলে মাইলেজও বেশি পাওয়া যায়, আবার ডিজেলের দামও কম, এই গাড়ির সিসিও কম, সব কিছু মিলিয়ে নিশান পেট্রোল এই গাড়িটি হবে সবচেয়ে বেশি স্পেশাল। আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন ভাই? 4 এর মডেল, 5 এর রেজিস্ট্রেশন করা, আস্কিং প্রাইস হবে 36,50,000 টাকা। প্রাইস কিন্তু অনেক রিজনেবল হাসান ভাই। এই গাড়িগুলো কিন্তু এভারেজ এখনো 40 লাখ টাকার উপরে সেল হওয়ার সুযোগ থাকে যদি আমি দাম বেশি চাই, কিন্তু আমাদের চাওয়া হচ্ছে খুব দ্রুত যেন সেল হয়ে যায়, যার কারণে আমরা একটু কম প্রাইসে গাড়িটি ছাড়ার চেষ্টা করতেছি। একটু ব্যাক সাইড থেকে যদি একটু গাড়িটি দেখান। আমি এইখান থেকে একটু চাকাটা আগে দেখাইনি ভাইয়া। প্রত্যেকটি টায়ার নতুন, প্রত্যেকটা টায়ার নতুন, এবং এখানে 80 থেকে 1 লাখ টাকা আপনার সেভ হবে শুধু টায়ারের জন্য। আচ্ছা, একটু পিছন থেকেও আপনাদেরকে দেখাচ্ছি। গাড়িটা কিন্তু খুবই সুন্দর, নিশান পেট্রোল, হ্যাঁ, এবং সিটগুলো ফোল্ডিং করে রাখা যায়, সানরুফ রয়েছে, পিছনের দুইটা সিটই আপনি ফোল্ড করে রাখতে পারবেন। ওকে, যাদের এই গাড়িটা পছন্দ হবে যোগাযোগ করবেন, একটা ভালো অ্যামাউন্টের ডিসকাউন্ট কিন্তু ভাই দিয়ে দিবেন অবশ্যই ইনশাআল্লাহ। ওকে, এখানে একটি হোন্ডা সিআরভি গাড়ি রয়েছে, 2004 এর মডেলের গাড়ি, 2004 সালে রেজিস্ট্রেশন করা, সানরুফের অপশন রয়েছে। একটু যদি ভিতরটা দেখে দেন, আর লেদার কিন্তু সানরুফ কিন্তু খুব বেশি ফ্রেশ, এবং লেদারটি হচ্ছে অরিজিনাল জাপানিজ লেদার রয়েছে। আচ্ছা, মডেলটা কত? 2004 এর মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2004 সালেই। আচ্ছা, 2004 এর মডেলের এই সানরুফ সহ 2000 সিসির গাড়িটির আস্কিং প্রাইস হবে 14,50,000 টাকা। 14,50,000। এখানে কিন্তু আনকমন আরো একটা গাড়ি আছে, আরো একটি গাড়ি রয়েছে, নিশান মুরানো গাড়ি। এটি কিন্তু অনেক বেশি লাক্সারিয়াস গাড়িটি, দেখতেও যেমন সুন্দর, ভিতরটা আরো সুন্দর। আমি বাইরের ভিউটা দেখতে পাচ্ছিলেন, ভিতরটা একটু যদি হাসান ভাই দেখিয়ে দেন। বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং প্রচুর স্পেস, এবং সিটগুলো অনেক লাক্সারিয়াস, এবং ভিতরের সামনের ড্যাশবোর্ডগুলো কিন্তু মানে একটু অ্যাট্রাকটিভ, মানে অ্যানাদার কারের তুলনায় অনেক বেশি সুন্দর। ওকে, গাড়ির সামনের লুকটাও আপনাদেরকে একটু দেখাতে চাই, অনেক চমৎকার একটা গাড়ি, নিশান মুরানো। 2004 এর মডেলের গাড়ি, 2004 সালেই রেজিস্ট্রেশন করা, না সরি, এটা 11 সালে রেজিস্ট্রেশন করা, রিকন্ডিশন এসেছিল আমাদের দেশে। এটা সিসি হচ্ছে 2500 সিসি, যার কারণে আপনার জার্নিটা অনেক বেশি কমফোর্টেবল হবে, অনেক হেভি এবং অনেক স্ট্রং একটি নিশান মুরানো গাড়ি দেখাচ্ছিলাম, যে গাড়িটির আস্কিং প্রাইস হবে 22,50,000 টাকা। 22,50,000 টাকা, ফাইন। তবে আলোচনা করে আমরা আরো কম প্রাইসে দিতে পারবো। তো ভিউয়ার্স, আমি আমাদের শোরুমের ফুল ভিউটা যদি হাসান ভাইকে বলি একবার দেখিয়ে দিতে, প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে। আমরা অল্প সময়ের মধ্যেই আপনাদেরকে সবগুলো গাড়ি দেখানোর চেষ্টা করেছি। আপনারা যদি ফিজিক্যালি আসেন, আমার বিশ্বাস একটি গাড়ি খুব সহজেই কেনার সুযোগ রয়েছে। আরেকটি বড় ব্যাপার হচ্ছে, হাসান ভাইয়ের কথা যদি আপনারা এসে বলেন যে হাসান ভাইয়ের ভিডিও দেখে এসেছি, আমি যথেষ্ট রিজনেবল করে দেব। বলেছি 50 থেকে 1 থেকে 1.5 লাখ বা 2 লাখ টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকার সুযোগ রয়েছে আজকের এই ভিডিওতে। ওকে, সহজ করে আপনার শোরুমে আসার ঠিকানাটা আমাকে একটু বলুন। আমাদের লোকেশন হচ্ছে তেজগাঁ, 257 তেজগাঁ, নাবিস্কু ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এটি হচ্ছে নাবিস্কু যে বিস্কিট ফ্যাক্টরিটি রয়েছে, বিস্কিট ফ্যাক্টরির পিছনের গেটের সঙ্গেই আমাদের শোরুমটি অবস্থিত। ওকে, অনেক ধন্যবাদ জুবাইর ভাই, আমরা সব সময় কিন্তু আপনার ভিডিও দেখে থাকি। আমাদের দর্শক যারা আজকের এই সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখলেন, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে স্পেশালি থ্যাঙ্কস। আপনারা যারাই একটা গাড়ি কেনার স্বপ্ন দেখছেন, আমি বলবো আপনারা সুপার কার বিডিতে একবার হলেও ভিজিট করবেন। জুবাইর ভাইয়ের শোরুমে আসলে কিন্তু একটা ভালো গাড়ি পাবেন ডিসকাউন্ট প্রাইসে, এবং আনকমন কিছু গাড়ি কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, নেক্সট কোনো লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আজকের ভিডিওটা কিন্তু একটু স্পেশাল, পারলে শেয়ার করে দিন, আপনার বন্ধুকেও দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।